हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल। আমি রিতার সিম্পল লাইফ স্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। আর এখানে আমার মেয়ে বসে আছে, তার জন্য আমি বলছি না মোবাইলটা চালু করি, তো খুব হাসছিল, তাই হাসি পাচ্ছিল। তো আজকে ব্লগ ভিডিও নিয়ে আসিনি, কারণ তোমরা আমার ব্লগ ভিডিও দেখে দেখে তোমাদেরও বোরিং হবে, নিশ্চয়ই হবে। আর আমারও বোরিং হচ্ছে, প্রতিদিন কত ঘর সংসারের কাজ প্রতিদিন কত দেখাবো বলো। তার জন্য আজকে ভাবছি তোমাদের জন্য নতুন একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো আজকে বানাবো স্নেচিং চ্যালেঞ্জ ভিডিও, মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। আর এই দিদিভাইটি আমাকে এই দিদিভাই আমাকে রিকোয়েস্ট করে বলেছিল যে তুমি স্নেচিং চ্যালেঞ্জ ভিডিও বানাও। তো কে রিকোয়েস্ট করেছিল সেটা পরে বলছি। তো আগে আমি স্নেচিং ভিডিওটা বানিয়ে নিই। তারপরে তো আমি নিয়ে নিয়েছি একটা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা, দেখেছো? একবার যে কপাটা লাগিয়ে নিয়ে আসবে, যা বাহির যা, না লাগা নেই, যা দরজা। তো ফ্রেন্ডস, একটা আঁচি দিতে দিতে চোখ থেকে জল বেরিয়ে এলো, দেখেছো? তো দেখি কটা হাঁচি দিতে পারছি, যা লাগা। আর আমার মেয়ে বাইরের কপাটটা খুলে দিয়ে চলে এসেছে আর কি, তোকে বললাম লাগিয়ে দিতে, তো লাগিয়ে দিতে গেল। দুটা চোখ থেকে তো একদম জল বেরিয়ে যাচ্ছে। যতটা ফুর্তি লাগছে ততটা ইন্টারেস্টও লাগছে, কিন্তু চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, দেখছো? তো দুটো দিচ্ছি এখনো। আমি কি আছি দিয়ে বোরিং ফিল করিনি আমি নিজেকে। তো দেখি এখন কতটা দিতে পারছি আরও। একটু জল চোখ থেকে একদম জল টিপকেছি, দেখেছো? দেখো। আর এই জায়গাটা এখানে লাল দেখাচ্ছে না, এখানে আমার ছেলে কামড় দিয়ে দিয়েছে মুখে, দেখেছো? এই যে ওর রাগ হয়েছিল, তখন মুখটাতে কামড় দিয়ে দিয়েছে। সাইকেল চালাচ্ছি।
4টা, আর পাচ্ছি না। আর একটা দেবো, আর দেবো না, আর একদম পাচ্ছি না। এই জল থেকে একদম, চোখ থেকে একদম কত জল টিপছে। তো ফ্রেন্ডস 5টা হয়ে গেল আর আমি দিতে পারছি না, আর একদম দিতে পারছি না। চোখ থেকে তো একদম পুরো জল টপ টপ করে বইছে। তো আমাকে কোন দিদিভাই রিকোয়েস্ট করেছিল সেটা এবার তোমাদেরকে বলি। তো আমাকে বলেছিল পম্পা, বেঙ্গলি ব্লু পম্পা দিদিভাই। তো এই দিদিভাই আমাকে রিকোয়েস্ট করে বলেছিল, দিদিভাই তুমি স্নেজিং চ্যালেঞ্জ ভিডিও বানাও। তো এই দিদিভাইও মানে কি আমার পালা ব্লগ করে আর কি। আর এই দিদিভাইও স্নেজিং 3 রকমের স্নেজিং চ্যালেঞ্জ ভিডিও বানিয়েছি। তোমরা চাইলে ওই দিদিভাইয়ের ভিডিও দেখতে পারো। মানে আমার এই স্নেজিং চ্যালেঞ্জ ভিডিওতে যাদের ইন্টারেস্ট এলো বা আরও এরকম ভিডিও যারা দেখতে চাও, স্নেজিং চ্যালেঞ্জ ভিডিও দেখতে ইচ্ছে করছে, তারা আমি ডেসক্রিপশন বক্সে মানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে তোমরা ওই দিদিভাইয়ের স্নেজিং চ্যালেঞ্জ ভিডিও দেখতে পারো। আর এই দিদি তো যখন আমি এই দিদিভাইয়ের কথা বললাম তখন আরেকটি কথা বলে দিচ্ছি। তো এই দিদিভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হয়, ঠিক আছে। মানে আর এই দিদিভাইকে আমার কিছু ইউটিউব ব্যাপারে কিছু জানার থাকলে দিদিভাইকে কন্ট্যাক্ট করে মানে জিজ্ঞেস করি আর কি, যে এটাতে কী হবে, ওটাতে কী হবে, এরকম কী করলে কী হবে। তো এই দিদিভাইকে জিজ্ঞেস করি, তোমরা সেখানে গিয়ে দেখো, দিদিভাইটি খুব ভালো, ঠিক আছে। আর আমি তো ইউটিউবে একদমই হাল ছেড়েই দিয়েছিলাম যে আমি আর ইউটিউবে ভিডিও বানাবো না। কিন্তু এই দিদিভাই আমাকে অনেক বললো, বুঝালো, ফোন করে কন্ট্যাক্ট করে বুঝালো, দেখো দিদিভাই তুমি একটু ধৈর্য ধরো, একটু কষ্ট করো, দেখো তোমার কষ্টের ফল হতে একদিন মিঠা হবে। তো ফ্রেন্ডস আজ ওর থেকে আমি অনেকটা এগিয়ে গিয়েছি। মানে ও আমার থেকে অনেক এগিয়েছিল। ওর যখন 600 সাবস্ক্রাইবার ছিল তখন আমার ছিল 150 সাবস্ক্রাইবার। তো ওর কত এগিয়েছিল তোমরা সেখানে দেখো। কিন্তু আজ ওর থেকে আমি অনেক এগিয়ে গিয়েছি। তো মানে কি বলবো, মানে এই দিদিভাইয়ের সাপোর্টে আমি হয়তো মানে এই দিদিভাই আমাকে যে কন্ট্যাক্ট করে বললাম না, বুঝিয়েছিল। তো অনেক বুঝিয়েছিল, দিদিভাই তুমি ভিডিও বানাও, ইউটিউবে ভিডিও আপলোড দাও, দেখো তোমার একদিন সব ঠিক হয়ে যাবে। তো সত্যি আজ আমি এখন ইউটিউবে প্রথম ধাপে এসে পৌঁছতে পেরেছি। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা ওখানে চাইলে দেখে নিতে পারো। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা কেমন লাগলো, তোমরা আমার ভিডিওতে ইন্টারেস্ট পেলে কি না আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তো ফ্রেন্ডস টাটা, আবার দেখা আছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো তখন পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রাখো। আর তোমরা যদি আমাকে কোনো রিকোয়েস্ট করো তাহলে আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদের রিকোয়েস্টের ভিডিও বানাবো, ঠিক আছে। টাটা ফ্রেন্ডস। আর আমার শরীরটা একদম সুস্থ হয়ে উঠেছে, ঠিক আছে।